হ্যালো ফ্রেন্ড, এটা হলো জিও F220 মোবাইলটার। কাস্টমার বলছে যে চালাতে চালাতে মোবাইলটা সময় সময় অফ হয়ে যাচ্ছে, আর তারপরে আবার নতুন করে ফোনটাকে চালু করতে হচ্ছে। এই যে ব্যাটারি কানেক্টারটা আছে মোবাইলের, এই যে ব্যাটারি কানেক্টারটা দেখুন, পিনগুলো ঠিক ঠিক সাইজে হয়ে নেই কখন। ওই পিনটা আপনার একবার কানেক্টারটা একবার রিপ্লেস করলে আশা করি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এগুলো আমাদের ব্যাটারি কানেক্টারটা একবার নতুন লাগাবো। লাগানোর পরে আমরা দেখব যে কাজটা আমাদের যে সমস্যাটা হচ্ছে সেই সমস্যাটা তারপরেও হচ্ছে কি না। তোমরা ব্লুয়ার মেশিনে টেম্পারেচার রাখবো 340 আর ইয়ার রাখবো ওই 3 के आसपास। তো চলো আমরা কানেক্টারটাকে প্রথমে আগে বোর্ড থেকে রিমুভ করে নিই। সঙ্গে যে টিনের পাতিটা ছিল এটাও আমরা সঙ্গে তুলে নিলাম, কারণ আমাদের কানেক্টারটা বসাতে সুবিধা হবে। ওই হিসাবে এই কানেক্টারের সঙ্গে এই যে পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ট্রানজিস্টর বসানো আছে, এই পাশেই আপনার টিনের পাতিটা ছিল, ওইটাকে আমরা ওর সঙ্গেই তুলে নিলাম। কানেক্টারটা বসাতে আমাদের সুবিধাজনক হবে। এবার আমরা প্রথমে পেস্ট দিয়ে জায়গাটা ভালো করে একবার পরিষ্কার করে নেব। তো এই হলো আমাদের ডিশ হোল্ডার, আর এই ডিশ হোল্ডারের সাহায্যেই আমরা এই জায়গাটা ভালো করে পরিষ্কার করতে পারবো। তো প্রথমে একটু পেস্ট দিয়ে দিয়েছি, এবার ডিশ হোল্ডার দিয়ে আমাদের আয়রনের টেম্পারেচারও এই 350 के आसपास রেখেছি, কেননা যাতে আমার শোল্ডারটা গলতে সুবিধা হয়। তো জায়গাটা এবার আমরা একটু থিনার নেবো ব্রাশে করে, তারপর জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেবো। এই যে পরিষ্কার হয়ে গেল, আপনারা দেখতে পেয়েছেন। তো এবার একটু জায়গাটা শুকিয়ে নেবো হালকা করে হিট দিয়ে। তারপর আমরা কি করব, পিপিডি পেস্ট লাগিয়ে জায়গাটা ভালো করে সোল্ডার করে নেব। এই হলো আমাদের পিপিডি পেস্ট রিলাইফের। এবার আয়রন দিয়ে আমরা জায়গাটা ভালো করে সোল্ডার করে নেব। তারপর আবার একটু থেনা নেবো, থেনা দিয়ে আবার জায়গাটা ভালো করে আর একবার ওয়াশ করে নেবো, যাতে পিপিডি যে পেস্টগুলো সাইডে ছড়িয়ে গেছে সেগুলো যাতে আমার জায়গা থেকে পরিষ্কার হয়ে যায় একবারে। দেখতে পাচ্ছেন নতুন একটা ব্যাটারি কানেক্টর নিয়ে চলে এলাম আমি। এবার
ব্যাটারি কানেক্টরটা ভালো করে একবার সোল্ডার করে নেব বসানোর আগেই পিপিডি পেস্ট দিয়ে, কেন যাহাতে আমার কানেক্টরটা তাড়াতাড়ি বসে যায়। এবার আমরা হালকা করে একটু পেস্ট দিয়ে দেবো। পেস্ট দেওয়ার পরে কানেক্টরটা আমরা লুক করে বসিয়ে দেবো। বুলার মেশিনের টেম্পারেচার রাখবো মোটামুটি 280 কি 70, কেন বস ওঠানোর সময় আমরা টেম্পারেচার রেখেছিলাম 340 আর ইয়ার রেখেছিলাম 3 के आसपास। तो আমরা টেম্পারেচার রাখবো 270 আর ইয়ার রাখবো ওই 2 के आसपास। তো আমরা এবার আয়রন দিয়ে একবার ভালো করে জায়গাটা ভালো করে সোল্ডার করে নেব প্রত্যেকটা পয়েন্ট, কেন যাতে জিনিসটা পরবর্তীতে যেন আমার 2 দিন পরে উঠে না যায় কানেক্টরটা। ইনশাল্লাহ আমার ব্যাটারি কানেক্টর লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে নেওয়ার পরে মোবাইলটা ফিটিং করাবো এবং ফিটিং করার পরে মোবাইলটা চালিয়েও দেখব যে মোবাইলটা যেটা সুইচ অফ হয়েছিল সেটা হয়েছে কি না। মোবাইলটাকে ফিটিং করব। তো যা হোক আমাদের ইনশাল্লাহ কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ব্যাটারি লাগিয়ে বিসমিল্লাহ বলে চালু করে দেবো একবার। ইনশাল্লাহ কাজ আমাদের সাকসেস হয়ে গেছে। তো ভিডিওটা দেখে যদি আপনাদের মনে হয় কোনো রকম উপকার হয়েছে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক ও শেয়ার দুটোই করে দেবেন। থ্যাংক ইউ, ধন্যবাদ।